হ্যালো হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম বার্ডস ইনফো বাংলা চ্যানেলের নতুন আরও একটি ভিডিও নিয়ে। ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে তো নিশ্চয়ই বুঝে গেছেন যে আজকে আমাদের ভিডিওটা কতটা ইম্পর্টেন্ট একটা টপিকের উপর। সো আর কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকে আমাদের সেই ইম্পর্টেন্ট ভিডিওটা। তো গাইস, ভিডিওর শুরুতেই সবাইকে বাংলা নববর্ষের আন্তরিক শুভেচ্ছা। আর হচ্ছে গিয়ে যে বর্তমানে আসলে সারা দেশে অতিরিক্ত গরমের একটি প্রভাব পড়েছে, যার ফলে দেখা যায় যে আমাদের পোষা পাখিটা অনেক সময় অনেকে পাখি আছে হিটস্ট্রোক হইতেছে, তারপরে নানান রকম পাখির সমস্যা হইতেছে। আর এ সকল সমস্যা থেকে আসলে পাখিকে রক্ষা করার জন্য আমাদের কিছু পদক্ষেপ নিতে হবে। আর সবচেয়ে বেশি সমস্যা হয় এই গরমের সময়, যখন আমরা পাখিকে একটা প্রপার ডায়েট বা ওদের মানে প্রপার একটা ফুড হ্যাবিট যদি দিতে না পারি, ওদের প্রপার ফুড দিতে না পারি, তাহলে আসলে পাখি হিটস্ট্রোক বা শুকিয়ে যাওয়া বা পাতলা পুপস আরও নানান রকম সমস্যা হয়ে থাকে। তো সেই সমস্যার জন্য প্রথমে আসলে আমাদের পাখির খাবার পানির উপরে বেশি ফোকাস করতে হবে। কারণ হচ্ছে কি, আমরা যদি পাখিকে এই গরমের মধ্যে একটি প্রপার খাবার পানি দিতে পারি, তাহলে দেখা যাবে যে পাখির হিটস্ট্রোক বা অসুস্থ হওয়ার সম্ভাবনা বা শুকিয়ে যাওয়া এগুলোর অনেকাংশেই কমে গেছে। সো আজকের ভিডিওতে আমি দেখাইতেছি আসলে আমি পাখিকে খাবার পানি হিসেবে আমি ওদেরকে খাবার পানিতে আমি স্যালাইন ব্যবহার করি। তো আমি আপনারা দেখতেই পারতেছেন ভিডিওতে যে আমি ওদের খাবার পানিতে স্যালাইন ব্যবহার করে থাকি। আর আসলে আমার কাছে পাখির জন্য যে স্যালাইনটা সেটা নেই, যার কারণে আমি আসলে আমরা যে মানুষের যাকে যে স্যালাইনটা খাওয়া হয়, যেমন ওট স্যালাইন, সেটাই ব্যবহার করতেছি। ভিডিওতে আপনারা দেখতেই পারতেছেন এখানে ওট স্যালাইন একটা প্যাকেট রয়েছে, তো আমি এটাই ইউজ করতেছি। আর আসলে পাখিকে ওট স্যালাইন দিলেও তেমন কোনো সমস্যা হয় না, কারণ হচ্ছে গিয়ে যে পাখির যে বা পশু পাখি বা মুরগির জন্য যে স্যালাইনটা ইউজ করা হয় আর ওর স্যালাইন অনেকাংশেই সিমিলার। হয়তো বা কিছু কিছু গুণাগুণ ভিন্ন থাকতে পারে দুটোর মধ্যে, বাট বেশিরভাগ সিমিলার। আর আমি দীর্ঘদিন ধরে আসলে আমার পাখিকে ওর স্যালাইন ইউজ করে আসতেছি, যার কারণে আসলে এখন পর্যন্ত আমার কোনো সমস্যা হয় নাই। আর আমার গরমে দেখা গেছে হিটস্ট্রোকেও আমার পাখির কোনো ইস্যু হয় নাই। তো সেই জন্য আসলে আমি আমার পাখিগুলোকে ওর স্যালাইনটা দিয়ে থাকি। অর্সেলাইনটা আসল পাখিকে দেওয়া যায়। অনেকে আছে এমন যারা বলে যে অর্সেলাইন ইউজ করলে এই কেন করবো, এই সেই আরও নানান কথা, বাট আমি আমার পাখিকে অর্সেলাইন ইউজ করি, আমি আজ পর্যন্ত এর কোনো সাইড এফেক্ট পাই নাই। তবে হ্যাঁ, ঠিক আছে, যদি আমরা পর্যাপ্ত পরিমাণে বা লিমিটেড দিতে পারি তাহলে এটার কোনো সাইড এফেক্ট নাই, বাট যদি আমরা মাত্রাতিরিক্ত দিয়ে ফেলি তাহলে এটার সাইড এফেক্ট থাকতে পারে। তো ভিডিওতে আপনারা দেখতে পারতেছেন আমি অর্সেলাইনটা আসলে আমার আঙুলের ইয়েতে নিয়ে দু আঙ্গুলের মাঝখানে সামান্য চিমটি দিয়ে নিয়ে সামান্য পরিমাণে আমি অর্সেলাইনটা ইউজ করতেছি পাখির জন্য। আর অর্সেলাইনটা ইউজ করার ফলে দেখা যাবে কি যে পাখির যে দুর্বলতাটা বা এই যে অতিরিক্ত গরমে যে পাখি হাঁপায় বা হাঁপানোর ফলে যে হিটস্ট্রোক হয়, তার থেকে পাখি অনেকটাই ইয়ে পায়, রিলিফ পায়। কারণ হচ্ছে গিয়ে স্যালাইন পাখির শরীরের যে হিটের ইয়েটা, এটা থেকে পাখিকে একটু সারভাইভ করার একটা ইয়ে দিয়ে থাকে। দ্যাটস ওয়াই আসলে আমি পাখিকে স্যালাইনটা ব্যবহার করি। আর হচ্ছে গিয়ে যে আসলে রেগুলার তো একটি একটি স্যালাইন, কারণ হচ্ছে পাখিকে দেখা যায় যে সামান্য স্যালাইন দেওয়ার পর বাকি স্যালাইনগুলো থেকে যায়। তো আমরা চাইলে এই স্যালাইনটা আসলে আরও বেশ কয়েকদিন 2-3 দিন ইউজ করতে পারি, যদি এটা আমরা এয়ার টাইটভাবে রাখতে পারি। তাহলে আসলে স্যালাইনটা নষ্ট হয় না, এটা যেহেতু লবণ জাতীয়, দ্যাটস ওয়াই এটা নষ্ট হওয়ার সম্ভাবনা কম থাকে যদি এটা আমরা এয়ার টাইটভাবে রাখতে পারি, তাহলে এটা আরও অনেক দিন ইউজ করা যায়। তো আপনি দেখতে পাচ্ছেন ভিডিওতে আমি স্যালাইনটাকে ভালো মতো ইয়ে করে রাখছি, যাতে আমি পরবর্তী দিনগুলোতে দিতে পারি। তারপর আসলে এই স্যালাইন মিশ্রিত জলটা ভালোভাবে ঝাঁকিয়ে নিতে হবে, যাতে স্যালাইনটা ভালোভাবে গুলে যায় সমস্ত পানিতে। আর স্যালাইনটা আসলে যতটুকু কম পরিমাণে দেওয়া যায় ততই ভালো। আপনি যদি মনে করেন যে আমার 1 লিটার পানিটা আসলে 2 ইয়েতে দেওয়া, আমার আসলে প্রপার কোনো ইয়ে নাই, মেজারমেন্টের কিছু নাই, তাই বলতে পারতেছি না, বাট আমি এইভাবে ইউজ করে থাকি। 2 আঙ্গুলের ইয়েতে নিয়ে 2বার দিয়ে থাকি, চিমটি দিয়ে নিয়ে 2বার দিই, এটাই এনাফ। 1 লিটার পানিতে এইটুকু স্যালাইন এনাফ পাখির জন্য। তো এখন আমি আমার পানিগুলো আসলে পাখিকে দিতেছি। তো এখন আমি পানিগুলো সবগুলো ইয়েতে দিয়ে দিব। আর আপনারা দেখতে পারতেছেন ভিডিওতে যে আমি পানি দিতেছি। আর যেহেতু স্যালাইনের পানি কিছু সময় রাখার পর, মনে করেন যে সর্বোচ্চ 6-7 ঘন্টা রাখার পর এটা চেঞ্জ করে ফেলতে হয়, এটা লং টাইম রাখা যায় না। লং টাইম রাখলে আসলে এটা পাখির জন্য ক্ষতিকর হয়। তো 6-7 ঘন্টায় পাখি আসলে এত পরিমাণ স্যালাইন খেতে পারবে না, সেই জন্য আমি যে ওদের যে ফিল্টারগুলো আছে বা ওয়াটার পট, সেগুলো আমি সামান্য সামান্য দিতেছি। কারণ
কিছুক্ষণ পরে তো এটা চেঞ্জ করে ফেলতে হবে। আর এই 6 ঘন্টার জন্য এটা এনাফ। আর আপনি যে দেখতে পারতেছেন আমার হলুদ ওয়াটার ফিল্টারের মধ্যে সবুজ সবুজ একটা এটা আসলে একটু রং লেগে গেছে বাইরের দিকে। তবে আপনারা চেষ্টা করবেন এগুলো সবসময় ফ্রেশ রাখার, আর অবশ্যই ফিল্টারগুলোকে ধুয়ে মুছে পরিষ্কার রাখবেন। আর দেখতে পারতেছেন যে এখানে 1 লিটার জল আমার সমস্ত পাখির জন্য এনাফ। আমার যতগুলো পাখি আছে ওদের জন্য এনাফ 1 লিটার জল। তো এই 1 লিটার জলের স্যালাইন গুললে আমার জন্য এটা এনাফ। সো আপনার যতটুকু প্রয়োজন আপনি ততটুকু গুলবেন, গুলে এটা মিশিয়ে তারপর পাখিকে ইউজ করবেন। তো সবগুলো মিশানোর পর এখন একে একে আমি আমার সবগুলো পাখিকে দিয়ে দিতেছি স্যালাইনগুলো। আর আমার সবগুলো পাখি মোটামুটি স্যালাইন জল ভালোবাসে। আর আপনারা ভিডিওতে দেখতেই পারতেছেন আমার পাখিগুলো এত গরমের মধ্যে আমি হাঁপাইতেছে না, এবং স্বাস্থ্য বা ফিটনেস সব কিছুই ঠিক আছে পাখির। আর অবশ্যই আমি অনেক দিন ধরে ইউজ করার ফলে স্যালাইন থেকে যথেষ্ট বেনিফিট পেয়েছি, দ্যাটস ওয়াই আমি এটা ইউজ করে থাকি গরমে। আর এই তো, আর দেখতে থাকেন, আর আমি একে একে আমার সবগুলো পাখিকে দিতেছি স্যালাইন। আর গাইস দেখতেই তো পারতেছেন আমার পাখিটা কত মজা করে খাইতেছে পানিটা। আমি ওদের মাঝে মধ্যে দিয়ে থাকি, যার ফলে এটা অনেক ওদের একটা প্রিয় পানিতে পরিণত হয়ে গেছে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং জানিয়ে দিবেন নতুন আরও কী কী ভিডিও চান, কী কী টপিকের উপর। আর ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।